নমস্কার, আমি আপনাদের প্রতিমার ঝুলি থেকে পাবদা মাছ মাইক্রোওভেনে ভাপে করে দেখাবো। এখানে আমার 10-12টা পাবদা মাছ নেব, নিয়ে তারপরে আমি সর্ষে সমপরিমাণ সর্ষে, মগজ, কালো সর্ষে, সাদা সর্ষে আর মগজ বেটে রেখেছি। বেটে এটা আমি এই 4 চামচে 1, 2, 3, 4, 5, 12টা মাছ দেব। আমি 12 চামচ এই সর্ষে বাটাটা দেব। এই 12 চামচ আমি সর্ষে বাটাটা দিলাম। এটা পরিমাণে আমি সামান্য হলুদ দেব, এইটুকু হলুদ দিলাম। নুন পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী নুন। তারপরে 2টো কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। তারপরে এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে বাটি ধোয়া জল এইটুকু দিয়ে দিলাম। তারপরে 1 কলা তেল দিলাম। মাইক্রোওভেনে তেল টানে না বেশি, অযথা দিয়ে লাভ নেই। আগে 1 কলা দিলাম, পরে উপর দিয়ে 1 কলা দিয়ে দিলাম। এখন এখানে আমি পাবদা মাছগুলো দিয়ে দেবো। 1, 2, 12টা মাছ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি উপর দিয়ে এক কলা তেল দিয়ে দিলাম। সাদা তেলেই করলাম। নামিয়ে উপর দিয়ে আবার 1 কলা সর্ষের তেল দিয়ে দেবো। এভাবে ঢাকা দিয়ে, এই যে আমার এইভাবে হলো মোটামুটি। এবার আমি মাইক্রোওভেনটা অন করব। বাটিটাকে আগে বসিয়ে দিলাম। বন্ধ করে দিলাম, অন করলাম। তারপরে 100%-এ মাইক্রোতে 100%-এ আমি 10 মিনিট দেব। 100% আমি 10 মিনিট দিলাম, দিয়ে স্টার্ট করে দিলাম। 10 মিনিট পরে আমার সুন্দর হয়ে যাবে। নামিয়ে আমি তখন একটু ওপর দিয়ে 1 কলা সর্ষের তেল দিয়ে নামিয়ে ফেলব। আমার হয়ে গেছে 10 মিনিট মাইক্রোওভেনে। এখন এটা অফ করে দিলাম। অফ করে দিয়ে এবার বাটিটা বার করব। আমার এই যেটা সুন্দর হয়ে গেছে, দারুণ। মাইক্রোওভেনে একদমই তেল কম লাগে। এদিকে আমার মাছ ভাজতেও তেল লাগলো না, আর ওইদিকে 2 কলা তেলেই কত তেল ভাজছে। হ্যাঁ, সময়ও বাঁচলো আর খেতেও খুব সুস্বাদু হয়। এবার ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে, 1 কলা কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আমার পাবদা মাছ রেডি। মাইক্রোওভেনে ভাপে পাবদা রেডি। এই যে দেখতে মোটামুটি এরকম হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।